হ্যালো বন্ধুরা, আজকে আমি 3টে স্পিকার ফুল সাউন্ড টেস্ট করব। আপনারা ভিডিওটা দেখুন। এই 6 ইঞ্চি যে সাবওুফারটা আমি ভালো করে দেখাচ্ছি। এই 6 ইঞ্চি যে সাবওুফারটা এটা ফুল সাউন্ড টেস্ট করব, প্লাস এবং পড়ে গেছে এই সুইটনের অফারটাও চেক করব। আপনারা ভিডিওটা দেখুন পুরোপুরি, আমি আপনাদের স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো। আর এইটা 3116 D2 আইসি বোর্ড, এটারও সাউন্ড টেস্ট আমি করব পুরো। আপনারা ভিডিওতে থাকুন, আমি ভিডিওতে আপনাদের সব কিছু টেস্ট করে দেখাবো। দুখানা সুইটন অফার আছে, একটা সাব অফার আছে, এই তিনটেই পুরোপুরি চেক করে আমি দেখাবো সাউন্ড টেস্ট করে। আমি কানেকশানটা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কানেকশান করে ফেলেছি। আমি স্পিকারের লোকেশানগুলো চেঞ্জ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন এটা সাবওুফার, সাবওুফার কানেকশান, এবং এইটা আছে এল আউট, মানে লেফট চ্যানেল, লেফটে রেখে দিচ্ছি, প্লাস এবং রাইট চ্যানেল, রাইট আউট, রাইট চ্যানেল এটা রেখে দিচ্ছি। এটা সাবওুফারের কানেকশান আমি ইউজ করছি, দেখে নিচ্ছি। আমি ইউজ করছি 20.7 ভোল্ট। আপনারা এই বোর্ডটার জন্যে 20 ভোল্ট ইউজ করতে পারেন, একদম বেস্ট বোর্ডের জন্য, বেস্ট এই বোর্ডটার জন্য। খুব বিখ্যাত একটা বোর্ড। আর এই যে আমি একটা 3.2 ভোল্টের ব্যাটারি জুড়ে দিয়েছি কানেকশান, আর একটা ব্লুটুথ মডিউল লাগিয়ে ফেলেছি। এবার আমি এটা চলুন সাউন্ড টেস্ট করব। চলুন, আপনারা একটু হেডফোন লাগিয়ে নেবেন যাতে সাউন্ড কোয়ালিটি আপনারা বুঝতে পারেন ভালো করে। আমি কানেকশান, ব্যাটারির পাওয়ার সাপ্লাইয়ের কানেকশানটা জুড়ে দিচ্ছি। সরি বন্ধুরা, একটু দেখুন বন্ধুরা, একটা আওয়াজ হয়েছে, এরকম একটা আওয়াজ হয় মডিউলটা। দেখুন বন্ধুরা, অ্যাম্পিয়ার নিচ্ছে, তার মানে আমার মডিউলটা রেডি। আমি চলুন ব্লুটুথের সাথে কানেক্ট করে নিচ্ছি। একটা নন কপিরাইট সাউন্ড আমি বাজিয়ে দেখছি। কানেক্ট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে একটা নন কপিরাইট মিউজিক একটা বাজিয়ে দেখছি এরকম বাজে, তারপর ফ্রিকোয়েন্সি সব কিছু টেস্ট করব। আপনারা ভিডিওতে থাকবেন। এটা উল্টো দিচ্ছি।
বন্ধুরা বহুত ডেঞ্জারাস কাঁপছে। আমি ভলিউম এখনো ফুল করিনি বন্ধুরা। বহুত পাওয়ার বন্ধুরা। এবার আমি ফুল রেঞ্জ স্পিকারটা বন্ধুরা ধরে রাখতে পারছি না যা জোরে আবার। দাঁড়ান একবার সাবওয়ুফারটা কমিয়ে দিই। এবার আমি মিড রেঞ্জটা ওপারটা আমি দেখছি কিরকম বাজে। চলুন বন্ধুরা এবার ভয়ানক টেস্ট করি, একটা ফ্রিকোয়েন্সি টেস্ট করে দেখি কেমন হচ্ছে। চলুন বন্ধুরা আমি 1 থেকে বাড়াচ্ছি। দেখুন বন্ধুরা আমি আস্তে আস্তে বাড়াচ্ছি। দেখুন বন্ধুরা সাবওয়ুফার হেভি সলিড হচ্ছে কিন্তু সাবওয়ুফারটা। বাড়াচ্ছি ফ্রিকোয়েন্সি আরো। আচ্ছা বন্ধুরা আমি সাউন্ডটা একটু ফুল করে দিচ্ছি। দেখুন বন্ধুরা এইটা দেখুন একবার। এইটা দেখুন একবার বন্ধুরা। ক্যামেরাতে ক্যাপচার বন্ধুরা দেখুন কত। ফ্রিকোয়েন্সিটা আমি বাড়িয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা আমি অবধি ভিডিওটাকে এন্ড করছি। আপনারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। আমি এরকমই টেস্টিংয়ের ভিডিও সবসময় আনতে থাকি, আপনারা চাইলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। একটা ভিডিও বানাতে অনেক
মেহনত লাগে। তো বন্ধুরা, টাটা, বাই বাই।